তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, আর সেটাও তোমাদের রিকোয়েস্টে। বারবার এই রিকোয়েস্টগুলো আসে আর বারবার একই ভিডিও করতে থাকি, জানি না কেন তোমাদের এত ভালো লাগে আমার এই ভিডিওগুলো। তো যাই হোক, আজকে আমি কি ভিডিও করবো? আজকে আমি করবো সিজনিং চ্যালেঞ্জ উইথ নোজ ব্লোয়িং। মানে নাকও হাঁচিও মারবো, নাকও ঝাড়বো, দুটো একসাথে। আর হাঁচি মারলে অবশ্যই নাকে ব্যাটা তো করবে, আর সেটাকে তোমাকে ফেলতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিও তোমরা অবশ্যই কেমন লাগে না লাগে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, ভিডিও দেখছো এখনো বন্ধুত্ব করো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিও শুরু হয়ে গেছে, লাইক করে দিও। তো চলো, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, বকবক করবো না, কি করবো, ভিডিও শুরু করা যায়। তো গাইজ, আমার হাতে আছে তুলো, যেটা আমি শুশুয়ে দেবো নাকের ফুটোয়। আর হচ্ছে রুমাল। রুমালটা আমার যদি প্রয়োজন পড়ে তবে আমি ব্যবহার করবো, নাহলে আমি ব্যবহার করবো না। চলো স্টার্ট করা যায়। গাইজ, মুখে যা ঢুকে যাচ্ছে বলে যেন মুখটা পরিষ্কার করে নেওয়া, তখন দু চোখ দিয়ে ভালো করে জল করছে। চোখ দিয়ে জল বেরিয়ে আমার পুরো ভর্তি হয়ে গেছে।
তো গাইজ একটু পরিষ্কার হয়ে চলে এলাম, গা ঠা ধুয়ে, দেখতেই পাচ্ছ। আর পুরো আমি শিগগিরিতে ভর্তি হয়ে গেছিলাম নাকের পেটাতে। এমনি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর মোটা মোটা একদম দেখতেই পাচ্ছিলাম, একদম মোটা মোটা কপড় ছিল। তো আমি এই জন্য নিজেকে একটুখানি ফ্রেশ করে এসে নাইটি মাইটি ছেড়ে এলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। খুব মজাদার ভিডিও হয়েছে, খুব নোংরা ভিডিও হয়েছে। প্রচণ্ড পরিমাণে নাক থেকে শিগনি মিগনি ঝিগনি বেরিয়ে ভর্তি হয়ে গেছে, আমার চোখ দিয়ে গা থেকে সব জায়গা থেকে জল বেরোচ্ছিলো। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। যে আমাকে রিকোয়েস্ট করেছো নোজ ব্লোয়িং করার জন্য, তার জন্য তো খুব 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 ভালো এটা একটা ভিডিও। গলার ঠিক আছে, এখনও রাখতে হবে, দেখো আজ পাচ্ছ নাকে ভর্তি শিগনি আটকে গেছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট দিন। ততক্ষণের জন্য গুড বাই অ্যান্ড টাটা।